প্রকল্পের আওতায় সহিংস উগ্রবাদ বিরোধী বিতর্ক প্রতিযোগিতা। উপস্থাপনা ও পরিচালনা হাসান আহমেদ চৌধুরী কিরণ, প্রযোজনা সেলিম দৌলা খান। দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে মানুষের জন্য ফাউন্ডেশনের সম্প্রতি প্রকল্পের আওতায় আমাদের আজকের মাদ্রাসা ও কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে সহিংস উগ্রবাদ বিরোধী বিতর্ক প্রতিযোগিতা। আজকের এই বিতর্ক প্রতিযোগিতার এটি সেমিফাইনাল এবং সেমিফাইনালে যে বিষয় নিয়ে সরকারি দল থেকে প্রস্তাব উত্থাপন করবে সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বশীল ব্যবহার সহিংস উগ্রবাদ প্রতিরোধ করতে পারে। এতে প্রতিযোগিতায় সরকারি দল হিসেবে যারা রয়েছেন তারা হচ্ছেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা এবং বিরোধী দল হিসেবে যারা রয়েছেন তারা হচ্ছে সরকারি বাংলা কলেজ। আমাদের সাথে সরকারি দল তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার বক্তারা হলো মাননীয় প্রধানমন্ত্রী ও সংসদ নেতা এস.এম. নোমান, মাননীয় ছায়ামন্ত্রী জিহাদুল ইসলাম এবং মাননীয় সরকারদলীয় সংসদ সদস্য ফয়সাল আহমেদ। অন্যদিকে আজকের এই প্রতিযোগিতার বিরোধী দল সরকারি বাংলা কলেজের তিনজন বক্তা হচ্ছেন মাননীয় বিরোধী দলীয় নেতা জাফর ইকবাল, মাননীয় বিরোধী দলীয় উপনেতা জুলকারনাইন আলো এবং মাননীয় বিরোধী দলীয় সংসদ সদস্য আফরোজা আক্তার। আমাদের সাথে সম্মানিত বিচারক হিসেবে উপস্থিত রয়েছেন জনাব জাহিদ রহমান, ফ্রিল্যান্স সাংবাদিক ও জেনারেল সেক্রেটারি ডিবেট ফর ডেমোক্রেসি। রয়েছেন অধ্যাপক আবু মোহাম্মদ রইস, লেখক ও প্রতিবেদক দৈনিক প্রথম আলো। আরও রয়েছেন সাংবাদিক শামিমা সুলতানা, স্টাফ রিপোর্টার চ্যানেল 24। বিচারক হিসেবে রয়েছেন ডক্টর মোহাম্মদ শাহ আলম চৌধুরী, সহযোগী অধ্যাপক ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এবং সর্বশেষ বিচারক হচ্ছেন ডক্টর এস.এম. মোর্শেদ, প্রাক্তন বিতার্কিক ও উন্নয়ন যোগাযোগ বিশেষজ্ঞ। আমাদের আজকের এই বিতর্ক অনুষ্ঠানটি পর্যবেক্ষণ করে এই ছায়া সংসদে বক্তাদের বক্তব্য আলোকে বক্তব্য প্রদান করার জন্য আমাদের সাথে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব কৃষ্ণপদ রায়। আমাদের সম্মানিত প্রধান অতিথি তার বক্তব্য প্রদান করবেন একেবারে আয়োজনের শেষে, বক্তাদের বক্তব্যের একেবারে শেষ প্রান্তে। শুরু করছি আমাদের আজকের ছায়া সংসদ এবং শুরুতেই এই ছায়া সংসদের মাননীয় প্রধানমন্ত্রী তথা সংসদ নেতাকে এস.এম. নোমান, তাকে আহ্বান করছি প্রতিযোগিতার প্রস্তাব উত্থাপন করবার জন্য এবং তার বক্তব্য প্রদান করার জন্য। মাননীয় সংসদ নেতা ও মাননীয় প্রধানমন্ত্রী তার বক্তব্য উপস্থাপন করছেন। মাননীয় স্পিকার, আজকে আপনার অনুমতি ক্রমে যে সংসদ উত্থাপিত বিষয়টি হচ্ছে, এই সংসদ মনে করে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বশীল ব্যবহার সহিংস উগ্রবাদ প্রতিরোধ করতে পারে। প্রথমেই সংজ্ঞায়নে চলে যাচ্ছি। মাননীয় স্পিকার, সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কি বোঝাচ্ছি? ইন্টারনেট ভিত্তিক একটি ওয়েবসাইট ব্যবস্থা যা তার ব্যবহারকারীকে ভার্চুয়াল সমাজে তথ্য, ভাবনা, মতামত ইত্যাদি বিনিময় সুযোগ করে দেয়, তাই হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, অর্থাৎ ফেসবুক, ইউটিউব ইত্যাদি। মাননীয় স্পিকার, দায়িত্বশীল ব্যবহার বলতে বোঝাচ্ছি নৈতিক ব্যবহার, অর্থাৎ সঠিক ব্যবহার। এরপর সহিংস উগ্রবাদ বলতে বোঝাচ্ছি কোনো ব্যক্তি বা গোষ্ঠী কর্তৃক তাদের মতামত, বিশ্বাস বা ইচ্ছা শক্তিকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার জন্য যে কোনো ধরনের শক্তি প্রয়োগ বা আক্রমণাত্মক ভূমিকা নেওয়া হয়, তাই হচ্ছে আমরা সহিংস উগ্রবাদ বলছি। মাননীয় স্পিকার, প্রতিরোধের কথা, প্রতিরোধ হচ্ছে হ্রাস করা কিংবা কমানো। মাননীয় স্পিকার, আজকে সহিংস উগ্রবাদ প্রতিরোধে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বশীল ব্যবহার কথা কেন বলছি? মাননীয় স্পিকার, আজকে পুরো বিশ্বে সামাজিক যোগাযোগ মাধ্যমটা যে হারে ব্যবহার করছে, বিশ্বের প্রায় 1/3 মানুষ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে। এই সামাজিক যোগাযোগ মাধ্যম আজকে যদি আমরা লক্ষ্য করি, কিছুদিন পূর্বে যে আমাদের দেশে যে জঙ্গিগুলো ধরা হলো, বাংলাদেশ পুলিশ সেই জঙ্গির উপরে সমীক্ষা করে তারা বলেছেন যে এই জঙ্গিরা উদ্বুদ্ধ হয়েছিল সামাজিক 82% জঙ্গি সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা উদ্বুদ্ধ হয়েছিল এবং জঙ্গি কর্মকাণ্ড চালিয়েছিল। মাননীয় স্পিকার, শুধু কি এখান থেকে তথ্য? মাননীয় স্পিকার, না, এরপর আমরা যদি মনে করি 2016 সালে 27 জুলাই যে ভারপ্রাপ্ত আমির জেএমবির তাকে ধরেছিল এবং 8জন যে জেএমবি সদস্য ধরেছিল, পুলিশ সেখানেও তথ্য দিয়েছিল যে এরা প্রত্যেকে আইটি বিষয়ে দক্ষ ছিল। মাননীয় স্পিকার, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বহীন ব্যবহার পর্যায়ে বেড়ে চলছে। মাননীয় স্পিকার, আজকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার, গুজব, ধর্মীয় অনুভূতির আঘাত, হেট স্পিচ ছড়ানোর মতো ঘৃণ্য কাজগুলো আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বহীন ব্যবহার করে আজকে ছড়িয়ে দিচ্ছে বিশ্বে। মাননীয় স্পিকার, আজকে আমরা যদি উদাহরণ দিকে লক্ষ্য করি, আজকে কোটা আন্দোলন, যে আন্দোলন ছিল শান্তিপূর্ণ আন্দোলন, কিন্তু মাননীয় স্পিকার একটা গুজবের মাধ্যমে এই কোটা আন্দোলন কোন পর্যায়ে লাভ করেছিল? মাননীয় স্পিকার, আমরা দেখেছি সহিংস রূপ লাভ করেছিল সেই কোটা আন্দোলনে। এমনকি আমরা এও দেখেছি যখন বলা হলো একটি লোককে হত্যা করা হলো, কিন্তু মাননীয় স্পিকার আদৌ কোনো লোককে হত্যা করা হলো না, পরবর্তীতে ভিসির বাড়িতে পর্যন্ত হামলা চালালো এই গুজবকে কেন্দ্র করে। মাননীয় স্পিকার, শুধু কি আমরা সেই কোটা আন্দোলনের কথা বলবো না? মাননীয় স্পিকার, এই গুজব অপপ্রচারের কারণে আমরা যদি লক্ষ্য করি মায়ানমারের গণহত্যা, মাননীয় স্পিকার 14 সালে গণহত্যা, 16 সালে গণহত্যা, এই গণহত্যার পেছনে কে দায়ী ছিল? মাননীয় স্পিকার, সামাজিক যোগাযোগ মাধ্যমের যে দায়িত্বহীন ব্যবহার ছিল, সেই দায়িত্বহীন ব্যবহার থেকে রাঙ্গুর এক প্রদেশের এক ব্যক্তি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিল যে রোহিঙ্গা দেশের যে মুসলমানরা ছিল এরা এ দেশের নাগরিক না, এরা বাঙালি, এবং এইদেরকে বিরুদ্ধে ছড়িয়ে দেওয়া হলো যে এরা ধর্ষণ
করেছে একটা মেয়েকে। মাননীয় স্পিকার, এই ধরনের গুজব, অপপ্রচার, ঘৃণা ছড়ানো আজকে মুসলমানদেরকে কিংবা একটা জাতিকে চেপে রাখার জন্য কিন্তু সেই মাননীয় স্পিকার সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বহীন ব্যবহার করেছিল। সেখান থেকে কিন্তু মাননীয় স্পিকার রোহিঙ্গাদের উপর অকথ্য নির্যাতন চলে এসেছিল। মাননীয় স্পিকার, এবার লক্ষ্য করুন, আজকে 2016 সালের কথা লক্ষ্য করুন। 2016 সালে নাসিরনগরে যে হিন্দু বা ঘর বাড়িতে হামলা হয়েছিল মাননীয় স্পিকার, সেখানে কারা দায়ী ছিল? এই সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বহীন ব্যবহার করে। সেখানেও কিন্তু ধর্মীয় অনুভূতিতে যখন আঘাত হানলো, কিছু শ্রেণীর মুসলমানরা তখন হিন্দু বৌদ্ধ হিন্দুদের বাড়িতে হামলা চালিয়েছিল। মাননীয় স্পিকার, সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বহীন ব্যবহার থেকে। এরপর মাননীয় স্পিকার, আরো যদি লক্ষ্য করুন, 2013 সালে নোয়াখালীতে যে 76 হিন্দু পরিবার এবং 5টি মন্দিরে হামলা চালিয়েছিল, তাও কিন্তু দায়িত্বহীন ব্যবহার থেকে। মাননীয় স্পিকার, আজকে যদি পারিবারিক থেকে, প্রতিষ্ঠান থেকে যদি সুশিক্ষার প্রসার করা যায়, তাহলে সেই মানুষগুলো দায়িত্বশীল হয়ে উঠবে। এরপর মাননীয় স্পিকার, এই মানুষদের মধ্যে যখন ধর্মীয় মূল্যবোধ তৈরি করা হবে, ধর্মীয় মূল্যবোধটা যখন তাদের মধ্যে সম্প্রসারণ করা হবে, ধর্মীয় মূল্যবোধটা তাদের মধ্যে ছয়লাভ করা হবে, তখন মাননীয় স্পিকার সম্ভব এই মানুষগুলো দায়িত্বশীল হবে। দায়িত্বশীল থেকেই সে সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীল ব্যবহার করবে। এরপর হচ্ছে মাননীয় স্পিকার, সামাজিক সচেতনতা তৈরি। এরপর হচ্ছে সরকার ফিল্টারিং এর ব্যবস্থা করবে, অর্থাৎ পরিশোধনের মাধ্যমে সরকার নিয়ন্ত্রণ করবে এবং প্রয়োজনে শাস্তির বিধান করে তার সঠিক প্রয়োগ করবে। মাননীয় স্পিকার, আজকে তাই বলতে চাচ্ছি যে আমাদের প্রস্তাবিত বিষয়টি যেন এই সংসদে গ্রহণযোগ্যতার জোর দাবি রাখে। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। আজকের এই ছায়া সংসদের মাননীয় সংসদ নেতা তথা প্রধানমন্ত্রী এস.এম. নোমানকে বলেছেন যে কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের এই যে ভার্চুয়াল যোগাযোগের অপব্যবহারের কারণের জন্য আমরা সহিংস উগ্রবাদের দিকে ছড়িয়ে পড়ছি, সহিংস উগ্রবাদ বিস্তার লাভ করছে, সেটা বলতে গিয়ে বলেছেন বাংলাদেশের কথা। আমি বলেছেন নাসিরনগরে যে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করা হয়েছে, নোয়াখালীতে হামলা করা হয়েছে, সবকিছুই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের অপপ্রচারের মধ্য দিয়ে, অনিয়ন্ত্রিত ব্যবহারের মধ্য দিয়েই কিন্তু এই উগ্রবাদ ঘটেছিল। এবং সে কারণের জন্য তারা বলছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত করতে হবে, তাহলেই তারা যে উগ্রবাদ এবং সহিংসতা সেটা প্রতিরোধ করতে পারবে বলে তারা দাবি করেছেন। আমরা শুনবো আমাদের আজকের এই ছায়া সংসদের মাননীয় বিরোধী দলীয় নেতা জাফর ইকবালের কাছ থেকে পর্যায়ে তার বক্তব্য। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে এই মহান সংসদের সুযোগ প্রদানের জন্য। মাননীয় স্পিকার, তারা বলে গেলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীল ব্যবহারই সহিংস উগ্রবাদ প্রতিরোধ করতে পারে। মাননীয় স্পিকার, প্রস্তাবটি পুরোপুরিভাবে বিরোধিতা করছি, কারণ সহিংস উগ্রবাদ ঘটে থাকে মূলত মাননীয় স্পিকার বৈষম্যের কারণে। হতে পারে অর্থনৈতিক, হতে পারে রাজনৈতিক, হতে পারে সাংস্কৃতিক। মাননীয় স্পিকার, বেকারত্ব, দারিদ্রতা, রাজনৈতিক অস্থিতিশীলতা, সুশাসনের অভাব, ধর্মীয় প্রাতিষ্ঠানিক শিক্ষার অভাব, এই সবগুলো কারণে সহিংস উগ্রবাদ ঘটে থাকে। মাননীয় স্পিকার, অর্থাৎ আমাদেরকে যদি সহিংস উগ্রবাদকে প্রতিরোধ করতে হয়, তাহলে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। মাননীয় স্পিকার, চলুন দেখে নেই কিভাবে সমস্যা সমাধান করতে হবে। মাননীয় স্পিকার, প্রতিরোধটা আমাদের দুটি জায়গা থেকে করতে হবে। প্রথমত উৎপত্তিগত প্রতিরোধ, পরবর্তীতে তাৎক্ষণিক নিয়ন্ত্রণ। মাননীয় স্পিকার, সহিংস উগ্রবাদ, প্রধানমন্ত্রী তার বক্তব্যে বলে গিয়েছেন একটি মতবাদ, একটি আদর্শ, একটি আইডিওলজি। মাননীয় স্পিকার, একটি আইডিওলজিকে কখনোই সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। মাননীয় স্পিকার, একটি আইডিওলজিকে ডেমোলিশ করতে হলে তার এগেনস্টে ডি-রেডিকালাইজেশন মেথডকে সক্রিয় করতে হবে। মাননীয় স্পিকার, যেটা আমাদের ডিএমপির কাউন্টার টেরোরিজম মেথড, টেরোরিজম ইউনিটের আরেকটি ব্রাঞ্চ মাননীয় স্পিকার করে থাকে। মাননীয় স্পিকার, দ্বিতীয়ত আমাদের যে সুশিক্ষা, তারা প্রধানমন্ত্রী বলে গেলেন সুশিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা এবং ধর্মীয় মূল্যবোধ। মাননীয় স্পিকার, এগুলো কে শিখাবে? মাননীয় স্পিকার, যে শিখাবে সে মুখ্য নাকি এই শিক্ষাটা মুখ্য? মাননীয় স্পিকার, আর এই সবগুলো নিয়ন্ত্রণ করতে পারে শুধুমাত্র সরকারের সামষ্টিক উদ্যোগ। মাননীয় স্পিকার, দ্বিতীয়ত তাৎক্ষণিক নিয়ন্ত্রণে। মাননীয় স্পিকার, এই মতবাদটিকে যখন তারা আক্রমণাত্মক, সরকারি দল বলে গেলেন আক্রমণাত্মক বা ধ্বংসাত্মক করার জন্য মাননীয় স্পিকার প্রথমে প্রয়োজন এই মতবাদটিকে প্রতিষ্ঠা করার জন্য প্রচারণা। মাননীয় স্পিকার, আর দ্বিতীয়ত প্রয়োজন এই মতবাদে সংঘবদ্ধ একদল জনগোষ্ঠী। তৃতীয়ত প্রয়োজন আগ্নেয় অস্ত্র। মাননীয় স্পিকার, আর তিনটার জন্যই প্রয়োজন অর্থ। আমরা আমাদের মাননীয় স্পিকার, সরকার যদি তহবিল হস্তান্তর আইনের কড়াকড়ি আরোপ করে এই অর্থটাকে বন্ধ করে দেয়, কারণ এই অর্থর যোগানদাতা থাকে মাননীয় স্পিকার পুরোপুরি অবৈধভাবে। এরপরে আরো সীমান্ত নিরাপত্তা। মাননীয় স্পিকার, আমাদের যে পশ্চিমা বা পাশ্চাত্যের রাষ্ট্রগুলো তাদের সাম্রাজ্যবাদের আধিপত্যকে টিকে রাখার জন্য মাঝে মাঝে এই মাননীয় স্পিকার বিভিন্ন ধরনের আইডিওলজি, আদর্শকে প্রতিষ্ঠা করে বিভিন্ন ধরনের সহিংস উগ্রবাদী ঘটনা ঘটে থাকে, বিভিন্ন সহিংস জঙ্গি সংগঠন গড়ে তোলে। মাননীয় স্পিকার, যেরকম আইএস তার জ্বলন্ত উদাহরণ আমেরিকা তৈরি করে সমগ্র মধ্যপ্রাচ্যব্যাপী যে তাণ্ডব চালিয়েছে। মাননীয় স্পিকার, এরা যে বিভিন্ন সীমান্তের মাধ্যমে মাননীয় স্পিকার অবৈধভাবে অনুপ্রবেশ করে বিভিন্ন দেশের মাধ্যমে মতবাদ তৈরি করে তারপরে বিভিন্ন ধরনের সহিংস উগ্রবাদী ঘটনা ঘটে থাকে। আমরা সীমান্ত নিরাপত্তা জোরদার করে এটা বন্ধ করে দিব। মাননীয় স্পিকার, নিশ্চিত করব। মাননীয় স্পিকার, যে আপনারা বলছেন সরকারের সদিচ্ছা কিংবা রাজনৈতিক সদিচ্ছার কারণে আপনারা একটা আইডিওলজিকে দমন করতে পারবেন, কিন্তু আমরা দেখছি যখন সরকার জেএমবি কে পুরোপুরি দমনের চেষ্টা করে প্রায় সফল হয়ে গেছে, তখন আবার নব্য জেএমবি এসেছে, তখন সেটা আপনাদের কি আইডিওলজি থাকে একটু ব্যাখ্যা করে যাবেন। মাননীয় স্পিকার, নব্য জিএমবি সরকার আইডিওলজিকে নিয়ন্ত্রণ করেছে। নব্য জিএমবির বিষয়টা মাননীয় স্পিকার, এখানে
সমস্যা একটাই মানুষ স্পিকার, সুশিক্ষার অভাব, ধর্মীয় মূল্যবোধের অভাব, অর্থাৎ ইসলামের বা ধর্মীয় যে মূল্যবোধ, ধর্মীয় ভুল শিক্ষা দিয়ে মানুষ স্পিকার এই নব্য জিএমবি কে আবার তৈরি করা হয়েছে। আমরা ধর্মীয় শিক্ষাটাকে যদি নিশ্চিত করতে পারি, এই নব্য জিএমবি তৈরি হবে না মানুষ স্পিকার। এর জন্য আইডিওলজিক্যাল মানুষ স্পিকার, এরপরে আইনের সুষ্ঠু প্রয়োগ নিশ্চিত করতে হবে মানুষ স্পিকার। এরপরে মানুষ স্পিকার মুফতি হান্নান কিন্তু ধর্মের ব্যাপারে অনেক অভিজ্ঞ ছিল এবং মুফতি ছিল, সে কিভাবে মানুষ স্পিকার তাহলে জঙ্গি হয়েছে, একটু উত্তর দিয়ে যাবেন? মানুষ স্পিকার, আমি বলেছি ধর্মীয় সুশিক্ষা মানুষ স্পিকার, একজন মানুষের গায়ে মুফতির বা বড় বড় ডিগ্রি লাগিয়ে থাকলেই তাকে সুশিক্ষা বলে না মানুষ স্পিকার। তাকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে মানুষ স্পিকার। আমরা যে মুফতি হান্নান, তিনি অবশ্যই তিনি সুশিক্ষিত, তিনি শিক্ষিত ছিলেন, তিনি ইসলামিক সম্পর্কে অনেক জ্ঞান ছিল, কিন্তু তিনি ধর্মীয়ভাবে সুশিক্ষিত ছিলেন। আচ্ছা মানুষ স্পিকার, এরপরে আইনের সুষ্ঠু প্রয়োগ নিশ্চিত করতে হবে, এটা করবে আমাদের আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ মানুষ স্পিকার। সর্বোপরি সচেতনতা এবং কঠোর নজরদারি নিশ্চিত করতে মানুষ স্পিকার। এই পদক্ষেপগুলো যদি সরকার নেয় এবং সরকার বাস্তবায়ন করে মানুষ স্পিকার, তাহলেই একমাত্র সহিংস উগ্রবাদ প্রতিরোধ করা সম্ভব হবে মানুষ স্পিকার। অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীল ব্যবহার নয়, বরং সরকারের সামষ্টিক উদ্যোগ, দায়িত্বপূর্ণ আচরণ এবং দায়িত্বশীল ভূমিকায় পারে সহিংস উগ্রবাদ প্রতিরোধ করতে। ধন্যবাদ মাননীয় স্পিকার, আর আপনার মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি সংশ্লিষ্ট সকলকে। ধন্যবাদ। আমরা শুনলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বশীল ভূমিকা, কিন্তু তারা বলছেন যে বিরোধী দল যে সহিংস উগ্রবাদ প্রতিরোধ করতে পারবে না, এবং সে কারণে বলছে যে আমাদের বৈষম্যহীন যে সমাজ ব্যবস্থা, আমাদের বেকারত্ব, আমাদের সুশিক্ষা, আমাদের যে নানা রকমভাবে এই যে অর্থনৈতিকভাবে বৈষম্য রয়েছে, সেগুলো যদি আমরা দূর করতে না পারি, তাহলে কিন্তু আমরা আমাদের এই যে উগ্রবাদকে প্রতিরোধ করতে পারবো না। এটি বলে এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করে এই সংসদে যাতে এটি গৃহীত না হয় তার দাবি জানিয়েছেন বাংলা কলেজের পক্ষ থেকে মাননীয় বিরোধী নেতা জাফর ইকবাল। ধন্যবাদ আপনাকে। আমরা এবারে বক্তব্য শুনবো আমাদের আজকের এই ছায়া সংসদের মাননীয় ছায়ামন্ত্রী জিহাদুল ইসলামের কাছ থেকে, তার বক্তব্য। ধন্যবাদ মাননীয় স্পিকার, এই সংসদে আমাকে ফ্লোর প্রদান করে। আজকে বিরোধী দল থেকে যে ধরনের কিছু যুক্তি প্রদান করলেন যে তারা অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, সুশিক্ষার প্রসার, পারিবারিক মূল্যবোধ ও সীমান্ত নিরাপত্তা, এই ধরনের কিছু ইস্যুর মাধ্যমে তারা প্রমাণ করতে চেয়েছেন যে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীল ব্যবহার নয়, মূলত আমরা বৈষম্যগুলো দূর করার মাধ্যমে আজকে আমরা কি করতে পারবো, সহিংস উগ্রবাদকে প্রতিরোধ করতে পারবো। তাদের কাছে আজকে প্রশ্ন হয়ে যায়, নিউজিল্যান্ডে যখন হামলা হয় তখন আপনারা কোন ধরনের অর্থনৈতিক বৈষম্যের কথা বলতে পারেন? আজকে বাংলাদেশে যখন হামলা হয় তখন আপনারা কিভাবে বলতে পারেন? বাংলাদেশে যারা এই সহিংস উগ্রবাদ ভিত্তিক হামলা করেছে, আমরা হলি আর্টিজেন হামলা দেখেছি, আজকে আমরা ঐশীর কাজ দেখেছি, তারা কোন ধরনের ওই অর্থনৈতিক বৈষম্যের দিক থেকে ছিল? আপনারা কোনো ধরনের ব্যাখ্যা আজকে করে যাননি। এরপরে দ্বিতীয়ত আপনারা রাজনৈতিক বৈষম্যের কথা বলেছেন। আজকে আমরা জানি যে গণতন্ত্রের সূতিকাগার হিসেবে যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠিত, আজকে পুরো পৃথিবীতে গণতন্ত্রের দ্বিতীয়, সুশাসনের দ্বিতীয় দেশ হিসেবে নিউজিল্যান্ড প্রতিষ্ঠিত। এই দেশগুলোতে যখন জঙ্গি হামলা হয় তখন আপনাদের যে রাজনৈতিক বৈষম্যের কথাটি আছে, এই কথাটি কখনো খাটে না। আজকে আমরা কেন বলছি দায়িত্বশীল ব্যবহার মাধ্যমে সহিংস উগ্রবাদ প্রতিরোধ করতে পারে? প্রথমে আমরা বিটিআরসির একটি রিপোর্ট অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে উগ্রবাদ ছড়ানোর প্রায় ৭৫%। এরপরে ইউনেস্কো কর্তৃক ২০১৮ সালে একটি রিপোর্ট আছে, ইউথ অ্যান্ড ভায়োলেন্ট এক্সট্রিমিজম অন সোশ্যাল মিডিয়া। এই রিপোর্টটিতে বলা হয়েছে যে একমাত্র বর্তমানে সবচেয়ে বেশি সহিংস উগ্রবাদ প্রতিষ্ঠা করা হয় অথবা সহিংস উগ্রবাদ প্রচার করা সোশ্যাল মাধ্যমে। তা আপনারা কিভাবে ইউনেস্কোর মতো একটি বড় সংগঠনের এই কথাটিকে আপনারা কিভাবে ফেলে দিবেন? এরপর আমরা বলতে পারি ইন্টারন্যাশনাল ডায়ালগ সেন্টার অ্যান্ড ডিরেক্টর বলেন সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে বর্তমানে ঘৃণা ছড়ানো হচ্ছে এবং ব্যবহৃত হচ্ছে। এরপর আমরা কেন বলছি আজকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের অদায়িত্বশীল ব্যবহার, দায়িত্বহীন ব্যবহারে আজকে আমাদের দেশে সহিংস উগ্রবাদ সৃষ্টি করতে? প্রথমে যদি আমরা বলি নিরাপদ সড়ক আন্দোলন, এই নিরাপদ সড়ক আন্দোলন ছিল আমাদের একটি অন্তরের, আমাদের নিজেদের একটি আন্দোলন, কিন্তু দেখা গেল যে কি একজন অভিনেত্রী নওশোবা যখন দুজন ছাত্র হত্যা এবং একজন ছাত্রীকে ধর্ষণের মতো একটি গুজব ছড়ালো, সেই অহিংস আন্দোলন একটি সহিংস রূপ ধারণ করলো এবং দেখা গেল যে বাংলাদেশে একটি বড় রাজনৈতিক দলের কার্যালয়ে হামলা হলো। এরপর আমরা বলতে পারি ২০১৩ সালে আল্লামা সাঈদীকে চাঁদে দেখা গেছে। এই বিষয়টি নিয়ে একটি গোষ্ঠী পুরো বাংলাদেশে একটি সহিংস রাজত্ব কায়েম করেছিল এবং এই জিনিসটা ছড়ানো হয়েছিল ফেসবুকের মাধ্যমে। এরপরে দ্বিতীয়ত কথা হচ্ছে আমরা ঘৃণা ছড়ানো হেট স্পিচ, জার্মান কর্তৃক সিরিয়ান রিফিউজিদের উপর হামলা, 2 বছরে প্রায় ৩৩২৫টি হামলার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাগুলোর প্রত্যেকটির মূলে আছে যে ফেসবুকে তাদের বিরুদ্ধে ছিড়ানো ঘৃণা। যে জার্মানের যে রিফিউজিদেরকে গ্রহণ করেছে তারা তাদের উপর কি করছে, তারা তাদের স্থান দখল করে নিচ্ছে, তারা তাদের দেশে জঙ্গিবাদ ছড়াচ্ছে। এই ধরনের ঘৃণা ছড়ানোর মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘৃণা ছড়ানোর মাধ্যমে তাদের উপর প্রচুর পরিমাণে হামলা করা হয়েছে। এরপর আমরা দেখতে যুক্তরাষ্ট্রে কট্টর শ্বেতাঙ্গ কর্তৃক কৃষ্ণাঙ্গদের উপর হামলা এবং তাদের এই হামলাগুলো করার জন্য তারা ফেসবুককে বেছে নিচ্ছে
নিচ্ছে এবং তাদের ঘৃণা ছড়ানোর জন্য তারা ফেসবুককে বেছে নিচ্ছে। এরপর আমরা 2018 সালে অধ্যাপক জাফর ইকবালের উপর হামলাকারীর যেই রিপোর্টটি আছে তার উপর যদি দেখাই, তিনিও সেখানে বলেছেন যে কি জাফর ইকবালের উপর হামলার জন্য আমি ফেসবুকের মাধ্যমে দেখেছি তিনি কি করেছেন, ইসলাম বিদ্বেষী বই লিখেছেন, এবং সে যদি দায়িত্বশীল ব্যবহার করতো, সে যদি খোঁজ নিত, তাহলে হয়তো বা সে কি করতো না, জাফর ইকবালের উপর হামলা করতো না। এই ক্ষেত্রে দেখতে পাই যে কি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে সহিংস উগ্রবাদের থেকে উস্কে দিচ্ছে। আমরা একটা প্রশ্ন, মাননীয় মন্ত্রী, ধরুন শাহবাগ মোড়ে একদল জঙ্গি সংগঠন বোমা মেরেছে এবং ওইখানকার সকল মানুষকে জিম্মি করে ফেলেছে, তখন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে সেই অবস্থাটাকে কিভাবে রুখবেন, ব্যাখ্যা করে যাবেন। দেখুন, আজকে তারা শাহবাগ মোড়ে আসার জন্য কোন ধরনের মাধ্যমগুলো ব্যবহার করছে, আজকে মানুষকে জঙ্গিবাদ উদ্বুদ্ধ করার জন্য তারা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে ব্যবহার করছে। আজকে তাদেরকে শাহবাগে আসার আগে আমরা রোধ করে দেওয়ার কথা বলছি, তার মানে হচ্ছে তারা শাহবাগে আসতেই পারবে না, তো কিভাবে হামলা করবে, হামলাটা পরের কথা। আজকে আমরা প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে এখানে বন্ধ করে দিচ্ছি, এরপর আমরা বলতে পারি যে কিভাবে আমরা দায়িত্বশীল করব, এই ক্ষেত্রগুলোকে আমরা দেখতে পারি। যে আজকে আপনারা বলে গিয়েছেন পরিবার থেকে শিক্ষা, হ্যাঁ আমরা বলছি আজকে যদি আমরা দায়িত্বশীল ব্যবহারকে মানুষকে উদ্বুদ্ধ করতে পারি তাহলে কি হবে, সহিংস উগ্রবাদটা প্রতিহত হবে। এবং এই জিনিসগুলো দুইটি দিক থেকে হবে, একটি হচ্ছে পারিবারিক দিক, আরেকটি হচ্ছে সরকারের দিক। এবং পারিবারিক দিক থেকে পারিবারিকভাবে সুশিক্ষার ব্যবস্থা করতে হবে এবং ধর্মকে সুন্দরভাবে শিক্ষা দিতে হবে, যে মানুষের মধ্যে ধর্মীয় মূল্যবোধকে জাগিয়ে তুলতে হবে। এবং সরকারের কাজ হবে যে আজকে আমাদের কাজ হবে কি, আজকে আমরা গুজবের বিরুদ্ধে আইন প্রণয়ন করবো যাতে কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবগুলো না ছড়ায়। এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফিল্টারিংয়ের ব্যবস্থা করবো যাতে আজকে যে আমরা জানি যে নিউজিল্যান্ডে যে হামলাটি হয়েছে এবং ফেসবুক কর্তৃপক্ষ খুব সুন্দর ফিল্টারিংয়ের মাধ্যমে সেই ভিডিওটিকে কি করেছে, ফেসবুক থেকে ছড়িয়েছে যাতে উগ্রবাদ না ছড়ায়। তো এই ক্ষেত্রে বলতে পারি যে কি আজকে আমরা বিভিন্ন ফিল্টারিং এবং আইন প্রয়োগের মাধ্যমে আজকে আমরা সমাজের মাধ্যমে দায়িত্বশীলতা তৈরি করব। তাই আজকে মঞ্জুকে এই সংসদ উত্থাপিত বিষয়টি অবশ্যই বাসযোগ্য রাখে। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। আমরা এবারে শুনবো আমাদের আজকের এই ছায়া সংসদের মাননীয় বিরোধী দলীয় উপনেতা জুলকার নাইন আলোর কাছ থেকে তার বক্তব্য। ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তিনি বললেন বাংলাদেশে হচ্ছে আপনার ব্যবহার সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার 82%। মাননীয় স্পিকার, গ্রিনল্যান্ডে 100% মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, কিন্তু সেখানেও মাননীয় স্পিকার কিন্তু সেখানে সহিংস উগ্রবাদটি ছড়ায়নি। কেন ছড়ায়নি? সেখানে অর্থনৈতিক বৈষম্য নেই, সেখানে বেকারত্ব নেই। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, সামাজিক যোগাযোগ মাধ্যম যখন ছিল না তখনও কিন্তু সহিংস উগ্রবাদ ছিল। মাননীয় স্পিকার, আমরা শায়েক আব্দুর রহমানের কথা জানি, এই জঙ্গিরা ফিল্ড ওয়ার্কে কাজ করে। মাননীয় স্পিকার, ফিল্ড ওয়ার্কে কাজ করে মানে তারা লোক বলে জনে জনে গিয়ে তারা মোটিভেট করার চেষ্টা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি লিখে দিলাম তিনি কোরআন শরীফ পুরাইছে, কিন্তু সবাই কিন্তু ছুটে আসবে না, তাকে দলে দলে সংগঠিত করা লাগবে। সেই সংগঠিত যাতে তারা না করতে পারে সেই দায়িত্ব হচ্ছে সরকারের, সেটাই করবে মানুষের সরকার, সামাজিক যোগাযোগ মাধ্যম নয়। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তারা আজকে ঐশীর কথা বললেন। মাননীয় স্পিকার, ঐশী কিসের জন্য বাবা মাকে হত্যা করেছিলেন? মাদকের অর্থের জন্য। মাননীয় স্পিকার, অর্থাৎ মাদক সেবন যদি তাকে আমরা বন্ধ করতে পারতাম, এই মাদকের পাচার যদি আগে বন্ধ করতে পারতাম, তাহলে কিন্তু ওই ঐশীর বাবা মাকে হত্যা হতো না। মাননীয় স্পিকার, আজকে যে মাদক অভিযানটি হলো তারপরে কিন্তু আর ঐশীর মতো আর কোনো ঘটনা আপনি দেখতে পেলেন না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, কোটা আন্দোলনের কথা আসলো, কোটা আন্দোলন থেকে শুরু করে। মাননীয় স্পিকার, কোটা আন্দোলন কেন হয়েছিল? আজকে মানুষ এর একটা বৈষম্যের শিকার হয়েছিল, তারা বেকারত্ব, চাকরি পাচ্ছে না, সেটা একটা আগুন হিসেবে কাজ করেছে। মাননীয় স্পিকার, গুজব রটেছিল, গুজবটা একটি ঘি হিসেবে কাজ করেছে মাত্র, কিন্তু আগুনটা ছিল বেকারত্ব। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আপনি আগুন দমন করবেন নাকি ঘি দমন করবেন, সেটি হচ্ছে আজকে আলোচনার প্রধান বিষয়। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকে তারা বারবারই বলছিলেন যে আজকে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীল ব্যবহার করলে এটা ছড়াতো না। মাননীয় স্পিকার, সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীলতার মধ্যে না ছড়ায়, তাহলে গত পরশুদিন একটা ঘটনা থেকে আসছি। প্রশ্ন নেই। জি, আপনি বলছেন মূল আগুনটা ছিল হচ্ছে বেকারত্বের অভিশাপ থেকে বাঁচার জন্য, এমনটা বোঝানোর চেষ্টা করতেছেন, কিন্তু আমরা দেখেছি যখন নওশা বা গুজবগুলো ছড়ানোর আগ পর্যন্ত কিন্তু এটা কিন্তু শান্তিপূর্ণ ছিল। যখন মাননীয় স্পিকার গুজবটা ছড়িয়েছে তখনই কিন্তু এটা কিন্তু অশান্তি হয়ে গিয়েছিল। মাননীয় স্পিকার, সুতরাং এটা একটু উত্তর দিয়ে যাবে। মাননীয় স্পিকার, আজকে আমরা বলেছিলাম কোটা আন্দোলনটি হয়েছিল, অর্থাৎ তারা সংগঠিত হয়েছিল, এই যে বিদ্রোহটি হয়েছিল বা আন্দোলনটি হয়েছিল বেকারত্বের জন্য, সেখানে সেটি ঘি হিসেবে কাজ করেছে, কিন্তু আন্দোলনটা হয়েছিল তো বেকারত্বের জন্য, বৈষম্যের জন্য। মাননীয় স্পিকার, সেটা তাদেরকে আজকে বুঝতে হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকে তারা বলছেন পরিবার সমাজ সচেতন করবে। আজকে ডি রেডিকালাইজেশন মেথডটা পরিবারকে তো বোঝাতে হবে আগে, সেই বোঝানোর কাজটা কে করবে? আজকে সেই কাজটা করবে মাননীয় স্পিকার আমাদের স্থানীয় প্রশাসন। আজকে সেই কাজটা করবে কে? মাননীয় স্পিকার, সংস্কৃতি মন্ত্রণালয় বিভিন্ন চলচ্চিত্র নির্মাণ করবে, বিভিন্ন বিজ্ঞাপন দিবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এইভাবে তারা পরিবারকে সচেতন করে তুলবে। মাননীয় স্পিকার, পরিবার সচেতন এই দায়িত্বটা কে করছে?
সরকার করছে। পরিবার যদি সচেতন করা যায় তাহলেই তো তারা তার সন্তানকে এই দায়িত্বশীল ব্যবহারে শিক্ষা দিতে পারবেন। মাননীয় স্পিকার তারপরে বলেছিলাম বৈষম্যের কথা। মাননীয় স্পিকার, বৈষম্য বেকারত্ব নিয়ন্ত্রণ কে করবে? মাননীয় স্পিকার, এই বৈষম্য বেকারত্ব নিয়ন্ত্রণ করবে হচ্ছে শ্রম ও কর্ম মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সুশাসন নিশ্চিত করবে মাননীয় স্পিকার। তারপরে বেকারত্ব নিয়ন্ত্রণের জন্য আর মাননীয় স্পিকার রয়েছেন স্থান ও পল্লী উন্নয়ন কর্পোরেশন। মাননীয় স্পিকার, তারপরে বলেছিলাম সুশাসন, অর্থাৎ আইনের কঠোর প্রয়োগ যে করবেন, আইনের সুষ্ঠু প্রয়োগ করবেন, সেই সুশাসনটা নিশ্চিত করবে কারা? মাননীয় স্পিকার, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। মাননীয় স্পিকার, অর্থাৎ সরকারের দায়িত্ব। মাননীয় স্পিকার, তার পরবর্তীতে আরেকটি আসি, সাইদিকে চাঁদে দেখা হয়ে গেছিল বলে যারা হামলা করেছিল মাননীয় স্পিকার, তাদের ক্ষেত্রে ধর্মের মূল শিক্ষার অভাব ছিল। মাননীয় স্পিকার, আজকে মাননীয় স্পিকার আপনি তাবলিগ জামাতের দুই গ্রুপের দেখতে পাচ্ছেন, সাদ আর হাসার গ্রুপের মাননীয় স্পিকার হামলা হচ্ছে। মাননীয় স্পিকার, কেন হচ্ছে? তাদের ধর্মের মূল শিক্ষার অভাব, তারা মতবিভেদ সৃষ্টি করেছে। এই মতবিভেদকে একই ধারায় আনার দায়িত্ব কার? সরকারের। তাদের সাথে বৈঠক করে সঠিক শিক্ষাটি প্রদান করে এই সামগ্রিক দায়িত্ব আজকে সরকার পালন করবে, সরকারের দায়িত্ব। মাননীয় স্পিকার, সেই ক্ষেত্রে আমরা বলছি সরকারের সামষ্টিক উদ্যোগের মাধ্যমে আজকে সহিংস উগ্রবাদ প্রতিরোধ করা সম্ভব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। মাননীয় স্পিকার, আজকে আমাদের প্রস্তাব যেন গৃহীত না হয় সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। আসলে মাননীয় বিরোধী দলীয় উপনেতা তিনি যেটা বললেন যে সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীই কিন্তু আমাদেরকে এই যে উগ্রবাদ প্রতিরোধ করবার কার্যকর ভূমিকা পালন করতে পারবে। আমাদের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগের কার্যক্রম যদি নিশ্চিত করা যায় তাহলেই কিন্তু আমরা সহিংস উগ্রবাদকে প্রতিরোধ করতে পারবো। এবং বলেছেন যে আমরা সচেতনতা তৈরি না করলে, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যদি আমরা সক্রিয় না করি, সরকার যদি সক্রিয় না হয়, তাহলে কিন্তু কোনোদিনই আমরা আমাদের যে সহিংস উগ্রবাদ তা প্রতিরোধ করতে পারবো না। আমরা এবারে শুনবো আমাদের আজকের এই ছায়া সংসদের মাননীয় সরকার দলীয় সদস্য ফয়সাল আহমেদের কাছ থেকে তার বক্তব্য। ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় নেতার বক্তব্য, উপনেতার বক্তব্য দিয়ে শুরু করছি। মাননীয় স্পিকার, তিনি প্রথম তাদের থেকে এমন বিষয় আসতেছে অর্থাৎ ধর্মীয় বিষয়গুলো জানে না। অর্থাৎ মাননীয় স্পিকার, তারা মুফতিকে বলছে সুশিক্ষা পায়নি, অর্থাৎ ধর্মীয় সুশিক্ষা পায়নি। তাবলিগ জামাতের যারা বড় বড় মাননীয় স্পিকার আলেম আছে তাদেরকেও বলতেছে ধর্মীয় শিক্ষা পায়নি। অর্থাৎ মাননীয় স্পিকার, বাংলাদেশে কি তাহলে আমরা কাকে ধর্মীয় শিক্ষার গুরু মানবো, কিংবা যারা ধর্মীয় শিক্ষায় মূল তাদেরকে কি মানবো? মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আজকে যখন তারা বলছে একটা বেকারত্বের কারণে আন্দোলন সৃষ্টি হচ্ছে, হ্যাঁ মাননীয় স্পিকার, বাংলাদেশে অনেক আন্দোলন সৃষ্টি হতে পারে, যৌক্তিক আন্দোলন, সেটা মাননীয় স্পিকার কিভাবে ফিল্টারিং হবে আজকের বিষয় সেটা না। যখন শান্তিপূর্ণ আন্দোলনে মাননীয় স্পিকার গুজবের মাধ্যমে ভিসির বাসভবনে হামলা হয়, যখন কিনা মাননীয় স্পিকার পুরো একটা গুজবের মাধ্যমে পুরো ভার্সিটি যখন মাননীয় স্পিকার দাবানল হয়ে যায় মাননীয় স্পিকার, তখন আমাদের প্রশ্ন জাগে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বশীল ব্যবহার না থাকার কারণে কিভাবে শান্তিপূর্ণ একটা আন্দোলন মাননীয় স্পিকার অহিংস হয়ে মাননীয় স্পিকার অশান্ত হয়ে যায়। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আজকে তারা বারবার বলার চেষ্টা করছে সচেতনতার অভাব, অর্থাৎ এটা আমাদের সাথে মিলে যায়। দ্বিতীয় মাননীয় স্পিকার, তারা বলছে দরিদ্রতার অভাব। তাহলে মাননীয় স্পিকার, আমাদের প্রশ্ন জাগে নিবরাজ যারা হোলি আর্টিজানে হামলা করেছিল, কিংবা মাননীয় স্পিকার ঐশীর মতো মেয়েরা কোন ধরনের অর্থনৈতিক সমস্যায় ছিল মাননীয় স্পিকার, আজকে আমরা দেখতে পাই এটা। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আজকে তারা বারবার বলছে যে সরকার কিংবা রাজনৈতিক সদিচ্ছার দ্বারা করে ফেলবে। আজকে যখন আমরা পুরো পৃথিবীব্যাপী দেখি একটা আইডিওলজি, ঠিক আছে আপনাদের কথা যদি মেনে নেয় মাননীয় স্পিকার, আজ পর্যন্ত কোনো সরকার কিংবা কোনো আইন দিয়ে এই একটা আইডিওলজিকে কখনোই দমন করতে পারেনি মাননীয় স্পিকার, এবং কেমন পর্যন্ত এটা দমন করতে পারবে না মাননীয় স্পিকার। সুতরাং এই যে দমন করতে না পারা, এই কারণে আমরা বলছি যদি নিজের ভিতরে দায়িত্বশীল মনোভাব না তৈরি হয়, নিজে যদি দায়িত্বশীল ব্যবহার না করি, তাহলে মাননীয় স্পিকার সরকার আইন কিংবা এগুলো দিয়ে কখনো মাননীয় স্পিকার একটা আইডিওলজিকে দমন করা যায় না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে লক্ষ্য করুন, আজকে যখন ছাত্র আন্দোলনটা হয়েছিল, এই ছাত্র আন্দোলনের সময় কি হয়েছিল মাননীয় স্পিকার, একটা যৌক্তিক দাবি ছিল, দাবিটা নিয়ে আন্দোলন করছিল সকল ছাত্রছাত্রীরা। যখন নৌসভা এসে মাননীয় স্পিকার একটা গুজব ছড়িয়ে দিল, তখন কিন্তু এই শান্তিপূর্ণ আন্দোলনটা কিভাবে সহিংস উগ্রবাদ হয়ে গিয়েছে মাননীয় স্পিকার, সেটা আজকে দেখতে হবে। কেন হয়েছিল? এই সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজবের কারণে কিন্তু হয়েছিল মাননীয় স্পিকার। লক্ষ্য করুন, তারা সুশাসনের কথা বলছে বারবার, সুশাসন। মাননীয় স্পিকার, পৃথিবীতে যে রাষ্ট্রগুলো সুশাসন, অর্থাৎ শান্তির নগরে যে রাষ্ট্র থেকে বলা হয় সেই রাষ্ট্রতে হামলা হয়েছে মাননীয় স্পিকার। অর্থাৎ সুশাসন দিয়ে আপনি একটা আইডিওলজিকে কখনোই দমন করতে পারবেন না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে তারা বারবার দুইজন বক্তা এসে বলার চেষ্টা করছে যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপারে কতটুকু করতে পারবেন। মাননীয় স্পিকার, আজকে আমরা বারবার বলছি একটা আইডিওলজি অর্থাৎ জঙ্গিবাদের মতো একটা সেন্সিটিভ ব্যাপারে আপনি কখনোই মাননীয় স্পিকার সম্পূর্ণ দমন করতে পারবেন না। যেমন আমি বলেছিলাম, নব্য জেএমবিকে যখন শেষ করা হলো মাননীয় স্পিকার, তখন কিন্তু নব্য জেএমবি উঠে এসেছে। সুতরাং জঙ্গিবাদ কিংবা এই উগ্রবাদের একটা যে আইডিওলজি, এটাকে কখনো মাননীয় স্পিকার একেবারে নির্মূল করা যায় না। কিন্তু মাননীয় স্পিকার, আজকে ফেসবুকের মাধ্যমে কিংবা সামাজিক যোগাযোগের মাধ্যমে যে 82% সরছে, সেটাকে মাননীয় স্পিকার আমরা কিন্তু অবশ্যই পারি, যদি দায়িত্বশীল ব্যবহার করি, তাহলে মাননীয় স্পিকার পুরোপুরি বন্ধ করার জন্য মাননীয় স্পিকার আজকে যে বিষয়টা তাদের থেকে আসা উচিত ছিল, প্রথমত আসা উচিত ছিল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে না করে আমরা সরকারের কিভাবে করব, অর্থাৎ সরকার আমাদের এই
এত একটা বড় বিষয়, আন্তর্জাতিক বিষয়, এই বিষয়টা কিভাবে মাননীয় স্পিকার দমন করবে? যখন তাদের থেকে এই প্রশ্নের কোনো উত্তর আসে না, তখন মাননীয় স্পিকার আমরা বলছি যে সরকার যখন ফিল্টারিং করবে সামাজিক যোগাযোগ মাধ্যম, ওই তখন 82% কমে আসবে মাননীয় স্পিকার। এই 82% কমার মাধ্যমে মাননীয় স্পিকার আমরা দেখব যে পুরো বাংলাদেশে যে উৎপত্তিটা ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জঙ্গিবাদ কিংবা উগ্রবাদ ছড়ানোর, সেই উৎপত্তিটা বন্ধ হয়ে যাবে। সেই উৎপত্তিটা বন্ধ হলে মাননীয় স্পিকার পুরো বাংলাদেশে মাননীয় স্পিকার যে সহিংস উগ্রবাদ আছে, আর বাকি যে মাননীয় স্পিকার 12% আছে, এটা মাননীয় স্পিকার সরকার সম্ভব মাননীয় স্পিকার ইচ্ছা করলে, কিন্তু 82% যদি আমরা ফেসবুক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম মাননীয় স্পিকার নিয়ন্ত্রণ না করি, তাহলে মাননীয় স্পিকার সরকারের 100% কখনোই এটা সম্ভব না মাননীয় স্পিকার। সুতরাং আজকের এই বিষয়টি যেন মাননীয় স্পিকার এই সংসদে গৃহীত হয় তার জোর দাবি জানিয়ে শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ। মাননীয় সদস্য সরকারি দলের তিনিও দাবি করলেন যে আমরা দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত করতে পারলে, আমরা ফিল্টারিং করতে পারলে, নিয়ন্ত্রণ করতে পারলে আমাদের যে 82% যে উগ্রবাদ তৈরি হচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে, সেটি আমরা প্রতিরোধ করতে পারবো। আমরা শুনবো এবার আমাদের আজকের এই ছায়া সংসদে মাননীয় বিরোধী দলীয় সদস্য সদস্য আফরোজা আক্তারের কাছ থেকে তার বক্তব্য। আফরোজা আক্তার। মাননীয় স্পিকার, যাহাই আজ মুখে বলি তা বৃথাই মনে হয়, তবু মনোবলেই মাথা নাড়ি, না এ নয় এ নয়। মাননীয় স্পিকার, তার বারবারই বলা গেল মাননীয় স্পিকার যে বাংলাদেশে যতগুলো সহিংস উগ্রবাদের যে জঙ্গি সংগঠন আছে তার সবাই নাকি 82% সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে। মাননীয় স্পিকার, তাদেরকে বলতে যাচ্ছি তারা সহিংস উগ্রবাদ সংগঠনের ক্ষেত্রে ব্যবহার করছে, কিন্তু সহিংস উগ্রবাদের যে উৎপত্তিগত দিকটা সেটা যদি আমরা নির্মূল না করে কি ব্যবহার করছে সেই দিকে আমরা যদি ধ্যান দেই, তাহলে কখনোই আমরা এটা নির্মূল করতে পারবো না। মাননীয় স্পিকার, তারা মাননীয় স্পিকার বলে গেলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে গুজব ছড়াচ্ছে, এতে করে কি হচ্ছে, অহিংস আন্দোলনগুলো সহিংস হয়ে উঠছে। তাহলে আন্দোলনটা হওয়ার পিছনের কারণটি আপনি নির্মূল করবেন, নাকি আপনি ওইটা ভেবে যাতে না ছড়ে সেটার ব্যবস্থা করবেন, যাতে আন্দোলনটা চলতেই থাকে? মাননীয় স্পিকার, এভাবে যদি আন্দোলন চলতে থাকে মাননীয় স্পিকার, যেখানে বৈষম্যের ফলে, নির্যাতনের ফলে, শোষণের ফলে কেউ আন্দোলন করে, সে অহিংস আন্দোলনের পিছনের কারণটা যদি আমরা নির্মূল করতে না পারি মাননীয় স্পিকার, তাহলে সেই আন্দোলন একসময় সহিংস হয়ে উঠবে মাননীয় স্পিকার। অর্থাৎ আজকে আমরা বলে যাচ্ছি যে আমরা উৎপত্তিগত দিকগুলোকে নিয়ন্ত্রণ করব, দিকগুলো নিয়ন্ত্রণাধীন থাকা অবস্থায় যদি আমরা কোনো সহিংস উগ্রবাদের ঘটনার সম্মুখীন হই, তখন আছে আমাদের আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, যেটাকে তাৎক্ষণিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য। মাননীয় স্পিকার, এটা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম কিভাবে নিয়ন্ত্রণ করবে তার কোনো উপায় তারা দেখিয়ে যান নাই। মাননীয় স্পিকার, তারা ঐশীর কথা বলে গেলেন। ঐশী ইয়াবাসক্ত ছিল এবং ইয়াবাসক্ত থাকার কারণে সে তার বাবা মাকে হত্যা করেছিল। আমাদের দেশে যদি ইয়াবার সাপ্লাইটাই না থাকতো, আমাদের দেশে যদি মাদকের অ্যাভেলেবিলিটি না থাকতো, তাহলে ঐশীকে আমরা দেখতে পেতাম না মানুষ হতে। আমরা দেখতে পেয়েছি মানুষ হতে তারা মূল্যবোধের কথা বলে গেলেন, মূল্যবোধের কথা বলে গেলেন। আমরা দেখেছি 2002 সালে আমাদের পাঠ্যপুস্তকের একটা অধ্যায় থাকে মাদক বিরোধী শিক্ষা নিয়ে, তবু আমাদের মূল্যবোধ জাগ্রত হয় না। মূল্যবোধ জাগ্রত হয় আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আমাদের যে চিফ গেস্ট, তাদের মতো কিছু ব্যক্তিবর্গের সচেষ্ট প্রচেষ্টার ফলে, যেটা আমরা দেখেছি মাদক বিরোধী অভিযানে তাদের সফলতার মাধ্যমে। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, তারা শ্বেতাঙ্গের কথা বলে গেল। তাদেরকে বলতে যাচ্ছি, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের যে বৈষম্যটা, এটার পিছনে কাজ করেছে বৈষম্য, এবং শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের যে উৎপত্তিটা আমরা দেখেছি, সেই উৎপত্তিটা হয়েছিল মাননীয় সভাপতি ষোড়শ শতাব্দীতে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাভেলেবিলিটি ছিল না, তখন কিন্তু শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের বৈষম্যটা হয়েছিল। আপনি বলছেন যে শ্বেতাঙ্গ অথবা কৃষ্ণাঙ্গ বৈষম্যের কারণে তারা হামলা করছে, তো এই শ্বেতাঙ্গ অথবা কৃষ্ণাঙ্গ বৈষম্যগুলি কিন্তু ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই সামাজিক যোগাযোগ মাধ্যম যদি আপনি নিয়ন্ত্রণ না করেন, তাহলে কিভাবে আপনি তাদের আইডিওলজি অথবা তাদের হামলাগুলো বন্ধ করবেন? প্রশ্ন উত্তর দিয়ে যাবেন। আপনার আশেপাশে ডেঙ্গু হলে আপনি কি মশা নিধন করবেন, নাকি মশা কেন সৃষ্টি হয় সেটা নিধন করবেন? প্রশ্ন উত্তরটা দিয়ে যাবেন। মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যে ফিরে আসছি। মাননীয় স্পিকার, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের যে বৈষম্যটা, সেই বৈষম্যের ফলে কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গের প্রতি যে শোষণটা, সেটার ফলে আক্রমণগুলো আমরা দেখতে পাই, এবং এর উৎপত্তি হয়েছিল ষোড়শ শতাব্দীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ঘিরে মাননীয় স্পিকার, এবং সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যম কোনো প্রভাব ফেলেনি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, 5 এপ্রিল 2018 প্রথম আলো একটি তথ্য অনুযায়ী আমাদের দেশে 3.1 কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে, অর্থাৎ প্রতি 5 জনে 1 জন ইন্টারনেট ব্যবহার করে মাননীয় স্পিকার। এই 1 জনকে না হয় আপনি রুখলেন, বাকি 4 জনকে আপনি কিভাবে রক্ষা করবেন মাননীয় স্পিকার? প্রশ্নের উত্তরটি দিয়ে দেবেন। ধন্যবাদ মাননীয় স্পিকার। এই বক্তব্য রেখে আমি আমার এই প্রস্তাবটি যেন সংসদে গৃহীত না হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ অন্য সকলকে। ধন্যবাদ আমাদের আজকের ছায়া সংসদের মাননীয় সদস্য বিরোধী দলের দুটি দলের পক্ষ থেকেই জোরালো বক্তব্য দিয়ে আমাদের সহিংস উগ্রবাদ বন্ধের জন্য দুই পক্ষই কিন্তু তারা বদ্ধপরিকর, দুই পক্ষই চায় যে সহিংস উগ্রবাদ বন্ধ হয়ে যাক।
কিন্তু এটা কিভাবে বন্ধ করা যাবে সেই জায়গায় এসে তারা কিন্তু বলছে যে একটা পক্ষ বলছে, সরকারি দল বলছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে যদি আমরা দায়িত্বশীল করতে পারি তাহলে বর্তমান প্রেক্ষাপটে বর্তমান বিশ্বের এই সময় আমরা সহিংস উগ্রবাদকে প্রতিরোধ করতে পারবো, তারা বন্ধ করতে পারবো না বলে বলছে প্রতিরোধ করতে পারবো বলছে। অন্যদিকে আজকে বিরোধী দল এসে তারা বলছেন না, আমাদের এই যে বৈষম্য রয়েছে, আমাদের যে এই ধর্মীয় যে সুশিক্ষার অভাব রয়েছে, আমাদের যে বেকারত্ব রয়েছে, এই সকল বিষয়গুলো কিন্তু আমরা যদি সমাধান করতে না পারি তাহলে আমরা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীল ব্যবহার দিয়ে কিন্তু এই উগ্রবাদ বা সহিংস উগ্রবাদকে আমরা প্রতিরোধ করতে পারবো। আমরা দু দলেরই 6 জন বক্তার বক্তব্য শুনেছি। আমাদের সাথে আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি ঢাকা মেট্রোপলিটন পুলিশের সম্মানিত অতিরিক্ত কমিশনার জনাব কৃষ্ণপদ রায়, তিনিও আমাদের সাথে আছেন, তিনিও শোনাবেন তাদের বাস্তব অভিজ্ঞতা বা আজকের এই মাদ্রাসা এবং কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণ আয়োজিত বিতর্ক প্রতিযোগিতার এই বক্তাদের বক্তব্য আর তার বক্তব্য। তবে তার আগে আমরা একটু যুক্তি খণ্ডন আবার শুনে নেই এবং সে কারণে আমি সর্বপ্রথমে যুক্তি খণ্ডন পর্বে আহ্বান করছি মাননীয় বিরোধী নেতা জাফর ইকবালকে এই পর্যায়ে তার বক্তব্য প্রদান করার জন্য। মাননীয় স্পিকার, একটু লক্ষ্য করুন, বাংলাদেশে জঙ্গি বা এই জঙ্গি শব্দটা বা সহিংস উগ্রবাদ প্রতিষ্ঠিত হয়েছিল 1988 সালে যখন জেএমবি প্রতিষ্ঠিত হয়। এর ব্যাপকতা পায় 2000 থেকে 2005। আমরা দেখেছি রমনায় হামলা সহ 21শে আগস্ট গ্রেনেড হামলা। মাননীয় স্পিকার, আমরা দেখেছি 64 জেলায় 534টি স্থানে একসাথে বোমা বিস্ফোরণ, সিরিজ বোমা হামলা। মাননীয় স্পিকার, এর পেছনে কোন গুজব দায়ী ছিল তাদেরকে প্রমাণ করে দিতে মাননীয় স্পিকার। দ্বিতীয়ত মাননীয় স্পিকার, এগুলো হয়ে থাকে একটি আইডিওলজির উপর নির্ভর করে। আইডিওলজিকে যতদিন পর্যন্ত আপনি ডিমোলিশন করতে না পারবেন, অর্থাৎ ধ্বংস করতে না পারবেন, ততদিন পর্যন্ত এই সহিংস উগ্রবাদ প্রতিরোধ সম্ভব নয়। মাননীয় স্পিকার, এখন এই আইডিওলজিকে ডিমোলিশ করার জন্য যেখানে আমরা মাননীয় স্পিকার বলতেছি আমাদের সুশিক্ষা, ধর্মীয় সুশিক্ষা, সামাজিক মূল্যবোধ, পারিবারিক নৈতিক শিক্ষা, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে হবে, আইনের সুষ্ঠু প্রয়োগ নিশ্চিত করতে হবে মাননীয় স্পিকার, তারপরে সর্বোপরি সচেতনতা ও কঠোর নজরদারি নিশ্চিত করতে হবে, তহবিল হস্তান্তর আইনের কড়াকড়ি আরোপ করতে হবে মাননীয় স্পিকার। সেখানে তারা মাত্র গুজবের উপর ভর করে প্রমাণ করার চেষ্টা করতেছে মাননীয় স্পিকার। এখন দেখুন, বাংলাদেশে যখন মাননীয় স্পিকার এই বাংলাদেশে না মাননীয় স্পিকার, ধরুন গোটা বিশ্বেই যখন মাননীয় স্পিকার এই সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, তখন ওই সহিংস উগ্রবাদ ছিল মাননীয় স্পিকার। অর্থাৎ এই সামাজিক যোগাযোগ মাধ্যম যদি না থাকে তারপরে সহিংস উগ্রবাদ থাকবে মাননীয় স্পিকার। আসলেন নিউজিল্যান্ডের ওই হত্যাকারী 76 পৃষ্ঠার ম্যানিফেস্টো প্রচার করেছিলেন। ওখানে তিনি দিয়েছিলেন বেকারত্বের কারণে অভিবাসী বাড়ছে এবং এই অভিবাসী বেকারত্বের জন্য এই অভিবাসীরা আমাদের দেশে আসতেছে। এই অভিবাসীদের এই জন্য আমি এই অভিবাসীদেরকে হত্যা করেছি মাননীয় স্পিকার। আর দ্বিতীয় কারণ ছিল মাননীয় স্পিকার, তিনি রিভেঞ্জ নেয়ার জন্য মাননীয় স্পিকার, যেই লরি চালিয়ে যে 8 জন মানুষকে হত্যা করা হয়েছিল, ওখানে 11 বছরের একজন শিশু ছিল মাননীয় স্পিকার। ওই হামলার দিন মাননীয় স্পিকার ওই শিশুর জন্মদিন ছিল মাননীয় স্পিকার। ওই জন্মদিনে ওই হত্যার রিভেঞ্জ অর্থাৎ প্রতিশোধ নেয়ার জন্য হামলা করেছিল মাননীয় স্পিকার। অর্থাৎ ওখানে ন্যায় বিচার বা সুষ্ঠু বিচার প্রতিষ্ঠিত হয়নি, এই জন্যই হামলা হয়েছে মাননীয় স্পিকার। অর্থাৎ আমরা যদি সুশাসন প্রতিষ্ঠা করতে পারি, আমরা যদি তহবিল হস্তান্তর আইনের কঠোর দাবি আরোপ করতে পারি মাননীয় স্পিকার, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে পারি, সর্বোপরি সচেতনতা তৈরি করতে মাননীয় স্পিকার, তাহলেই শুধুমাত্র সহিংস উগ্রবাদ প্রতিরোধ করা সম্ভব মাননীয় স্পিকার। তাই আমি এবং আমার দলের পক্ষ থেকে চাচ্ছি এই প্রস্তাবটি যাতে এই মহান সংসদে গৃহীত না হয়। ধন্যবাদ মাননীয় স্পিকার, আর আপনার মাধ্যমে আবারও ধন্যবাদ জানাচ্ছি সংশ্লিষ্ট। ধন্যবাদ মাননীয় বিরোধী নেতা জাফর ইকবালকে তার বক্তব্যের জন্য। এবার আমরা ওয়াইন্ড আপ সেশনে মাননীয় সংসদ নেতা তথা প্রধানমন্ত্রী এস.এম. নোমানকে তার পুনরায় 2 মিনিট বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি। মাননীয় স্পিকার, তারা বারবার বলে যাচ্ছেন প্রথম উপকরণ হিসেবে কি দায়ী হচ্ছে। আমি প্রথমেই, মাননীয় পুলিশ কমিশনার বসা আছেন, আমি প্রথমে বলছি তাদের মাধ্যমে আজকে ডিডব্লিউ রিপোর্ট থেকে বলছি মাননীয় স্পিকার, যেখানে বলা হলো সন্ত্রাসীরা কর্মকাণ্ড চালানোর প্রথম উপকরণ হিসেবে ব্যবহার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যম। মাননীয় স্পিকার, শুধু তাই নয় মাননীয় স্পিকার, পুলিশ সদর দপ্তর থেকে এই সূত্রেও জানায় যে দেশে সাইবার সন্ত্রাসীদের তৎপরতা আগের চেয়ে অনেক বেড়ে গেছে, কিন্তু প্রযুক্তি জ্ঞানে আইন শৃঙ্খলা বাহিনীগুলো আগের চেয়ে অনেক সমৃদ্ধ হলেও সাইবার প্রযুক্তিদের সন্ত্রাসীদের সঙ্গে অনেক সময় পেরে উঠছে না মাননীয় স্পিকার। তাহলে বোঝা যাচ্ছে কি এই সাইবার সন্ত্রাসীরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে নিচ্ছে। তারপর মাননীয় স্পিকার, তারা বললেন যে নিউজিল্যান্ডে হত্যাকাণ্ডের কথা। মাননীয় স্পিকার, আমার প্রশ্ন যে আসলে যারা বৈষম্যের শিকার হয় তারা কি হত্যাকাণ্ড চালানোর কথা, নাকি যারা বৈষম্যের শিকার হয় না তারা? এখানে কৃষ্ণাঙ্গরা সবসময় বৈষম্যের শিকার হয় আমরা জানি, কিন্তু শ্বেতাঙ্গই কিন্তু কৃষ্ণাঙ্গদের হত্যা করেছিল। শ্বেতাঙ্গ তাহলে কিসের বৈষম্যের শিকার হয়েছিল মাননীয় স্পিকার? হয়েছিল মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমরা দেখেছি মাননীয় স্পিকার, উগ্র সহিংসবাদে
71% হচ্ছে শ্বেতাঙ্গ দ্বারা যুক্তরাষ্ট্রে হত্যা হয়, মানুষ লাঞ্ছিত হয় শ্বেতাঙ্গ দ্বারা কৃষ্ণাঙ্গদের উপর। মাননীয় স্পিকার, তাহলে বৈষম্য শিকার তো মূলত কৃষ্ণাঙ্গরাই হচ্ছে, সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড কৃষ্ণাঙ্গর কথা করার কথা ছিল, কেন শ্বেতাঙ্গ করছে মাননীয় স্পিকার? কোন বৈষম্য সেখানে দায়ী করেছে মাননীয় স্পিকার? তারপর তারা বললো মাননীয় স্পিকার, তারা দারিদ্র্যের কথা বললেন, কিন্তু কয়েকজন লোকের এক্সাম্পল কি তারা দিতে পেরেছে? মানুষ কিন্তু পারে নাই। আজকে বাংলাদেশে যে সমস্ত জঙ্গি, আজকে আমাদের পুলিশরা যে পুলিশ বাহিনীরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যে জঙ্গিদেরকে গ্রেফতার করেছে, তারা কোন বংশের ছেলে ছিল, কোন পরিবারের ছেলে ছিল? তারা অবশ্যই উচ্চবিত্ত পরিবারের ছেলে ছিল। মানে স্পিকার, হোলি আর্টিজানের বিজ্জোর যে জঙ্গি করা হলো, তারা কোন দারিদ্রতার পড়েছিলেন, সেখান থেকে কোন দারিদ্রতার কারণে তারা আজকে সেই হামলাকাণ্ড চালিয়েছিল মাননীয় স্পিকার, সেটা তারা বলে যেতে পারেননি মাননীয় স্পিকার। এরপর বলছি, তারা বারবার বলতে চাচ্ছেন যে অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, সুশিক্ষার প্রসার, পারিবারিক মূল্যবোধ। তারপর তারা বলেছেন যে সরকারের সামগ্রিক প্রচেষ্টা। মাননীয় স্পিকার, বর্তমানে সরকার যদি সামগ্রিক প্রচেষ্টা চালাতে হয়, কোন মাধ্যম বেশি ব্যবহার করবেন? অবশ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমটা ব্যবহার করবেন মাননীয় স্পিকার। কারণ মাননীয় স্পিকার, আমরা বলে সামাজিক যোগাযোগ মাধ্যমটা মানুষের কাছে এত জনপ্রিয় হয়ে গিয়েছে যে আমরা প্রথমেই দিয়েছি যে বিশ্বের প্রায় 1/3 মানুষ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে। সুতরাং মাননীয় স্পিকার, সরকার যদি সেই সামাজিক যোগাযোগের মাধ্যমেই কিন্তু সহিংস উগ্রবাদ প্রতিরোধের কথাই বলবেন মাননীয় স্পিকার। আজকে যেই অধিকাংশ মানুষগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে, সেই অধিকাংশ মানুষদেরকে যদি দায়িত্বশীল বানানো যায়, আজকে বিভিন্ন মাধ্যমে আমরা কিন্তু প্রথমেই বলে গিয়েছিলাম যে কিভাবে তারা দায়িত্বশীল ভূমিকা পালন করবে, সেই ভূমিকার মাধ্যমেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা দায়িত্বশীল ব্যবহার করতে পারবে এবং সেখান থেকে সহিংস উগ্রবাদ প্রতিরোধ করা সম্ভব। মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ মাননীয় সংসদ নেতা এবং প্রধানমন্ত্রীকে। আমরা যুক্তি এবং পাল্টা যুক্তির মধ্যে দিয়ে আমরা দেখলাম যে আমাদের প্রতিযোগিতা শেষ হয়েছে এবং আজকের এই প্রতিযোগিতায় সরকারি দলের পক্ষ থেকে সর্বশেষে যখন যুক্তি খণ্ডন করতে এসে মাননীয় সংসদ নেতা দাবি উত্থাপন করলেন, কোন বৈষম্যের শিকার হয়েছিল আজকের হলি আর্টিজানের যে কয়েকজন যুবক হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তাদেরকে আর্থিক দারিদ্রতা ছিল? তারা বলতে চাচ্ছেন যে পৃথিবীতে এখন অধিকাংশ মানুষ যে যোগাযোগ মাধ্যমটাকে জনপ্রিয় হিসেবে ব্যবহার করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম, এই যোগাযোগ মাধ্যমে যদি গুজব বন্ধ করতে পারি, এই যোগাযোগ মাধ্যমে যদি আমরা নিয়ন্ত্রিত ব্যবহার নিশ্চিত করতে পারি এবং এই যোগাযোগ মাধ্যমে যদি আমরা আমাদের সকল নাগরিকের কাছে সঠিক তথ্য পৌঁছে দিতে পারি, তাহলে কিন্তু আমরা এই সহিংস উগ্রবাদকে প্রতিরোধ করতে পারবো। কিন্তু সরকারি দল তারা বলছে না, আমাদের বেকারত্ব যখন থাকবে, আমার অভাব যখন থাকবে, আমার দারিদ্রতা যখন থাকবে, আমার যখন কর্মসংস্থান থাকবে না, আমি তখন কোনোভাবেই আমার এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে আমার কাছে এসে এই সহিংস উগ্রবাদ বন্ধের জন্য কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারবে না। এখানে নানামুখী কিন্তু বক্তব্য আসছে। এটা কি আমাদের এই সামাজিক যোগাযোগ মাধ্যমের এই ব্যাপকতার কারণের জন্যই কি উগ্রবাদ বেশি বেড়ে যাচ্ছে, নাকি না আমাদের সুশাসন, বেকারত্ব, এইসব কারণের জন্য বেড়ে যাচ্ছে? এই যে দ্বিমুখী একটা মতামত কিন্তু চলছে, তার মধ্যেও কিন্তু আমরা আমাদের বাংলাদেশকে নিরাপদ রাখতে পেরেছি। আমরা কল্যাণপুর থেকে আরম্ভ করে আমাদের সায়দাবাদ থেকে আরম্ভ করে সব জায়গায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যে জীবনের ঝুঁকি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ছেন এবং তারা সেখানে এই জঙ্গিবাদ, উগ্রবাদকে প্রতিহত করতে পারছেন। আমরা হয়তোবা উন্নত দেশের মতো সেরকম আর্থিক কাঠামো নিয়ে আমরা সমৃদ্ধশালী হতে পারিনি, কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জনগণ, সকল শ্রেণীর পেশার মানুষ এই উগ্রবাদকে, জঙ্গিবাদকে ঘৃণা করেছে এবং সেই ঘৃণা করবার কারণের জন্য কিন্তু সকলে একত্রিত হয়ে আমরা এই জঙ্গিবাদ, উগ্রবাদকে প্রতিহত করে পেরেছি। কিন্তু একটা অতি সম্প্রতি আমাদের একটা বড় সমস্যা, সেটা হচ্ছে যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকে একটা গুজব ছড়ানোর যে প্রবণতা, বিশেষ করে আমরা নির্বাচনের পূর্ববর্তী সময় দেখেছি, যখন কোনো আন্দোলন হয়, সে আন্দোলনে দেখেছি যেটা সরকারি দল থেকে বললো যে 9 সভার যে ঘটনা সেটি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আক্রমণের কথা সেটি বলেছেন। এই যে গুজব ছড়ানোর বিষয়ের মধ্যে দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা, সেই জায়গায় সরকার বলছেন আমরা এখানে ফিল্টারিং করব, আমরা এখানে নিয়ন্ত্রণ করব, তারপরে আমরা মনে করি যে প্রতিরোধ করতে পারবো। তো আমরা এখন যেটি আমাদের ভাবনার মধ্যে আসছে যে এটি একা সরকারের পক্ষে কিন্তু করা সম্ভব নয়। আজকে সকল শ্রেণী পেশার মানুষকে কিন্তু এখানে একত্রিত করতে হবে। আপনার মাদ্রাসার হুজুরদের করতে হবে, আমাদের ইসলামী স্কলারদের করতে হবে, ধর্মীয় পুরোহিতদেরকে এখানে করতে হবে, আমাদের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছেন, এমপি সাহেবরা রয়েছেন, যারা উপজেলা চেয়ারম্যান রয়েছেন, ইউনিয়ন চেয়ারম্যান রয়েছেন, তাদের সকলকে সম্পৃক্ত করে কিন্তু আমরা যদি একটা প্যাকেজ প্রোগ্রাম হাতে নেই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা যদি সাথে সাথে কোনো ঘটনা ঘটবার সঙ্গে সঙ্গে ইনফরমেশন দিয়ে দেই, জানিয়ে দেই, পরিবারের মধ্যে যদি সন্তান এই ধরনের খারাপ কাজ করে থাকে সেটি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য নেই, তাহলে আমরা মনে করি আমরা যেভাবে উগ্রবাদ, সংসদ উগ্রবাদকে বন্ধ করতে পেরেছি, এটি কোনোদিনই বাংলাদেশে আর মাথা ছাড়া দিতে পারবে না। কারণ আমার দেশ তো আফগানিস্তান না, আমার দেশ তো পাকিস্তান না, আমার দেশ তো আফগানিস্তান পাকিস্তানের বর্ডার নাই, তাহলে আমার দেশে কেন আসবে? কোথা থেকে উগ্রবাদ আসবে, কোথা থেকে জঙ্গিবাদ আসবে? কে তাদেরকে বেহেশতের চাবি দেখাচ্ছে? কে তাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে? কে তাদেরকে বলছে বাঁচলে গাজী মরলে শহীদ? কে তাদেরকে শিখাচ্ছে? এই জিনিসগুলো আমরা যখন
আমরা জানতে পারবো, আমাদের কিশোরদেরকে তরুণদেরকে বুঝাতে পারবো, তখন কিন্তু আমরা মনে করি আমরা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে না পারলেও আমরা মনে করি আমরা অনেকাংশে এর নির্মূল ঘটাতে পারবো। আমরা অনুরোধ করছি আমাদের সম্মানিত প্রধান অতিথি ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব কৃষ্ণপদ রায়কে প্রধান অতিথি হিসেবে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। আজকে যারা অংশ নিয়েছেন তারা প্রস্তুতি নিয়ে আসছেন, তাদের বক্তব্যে ঝাঁজ ছিল, যুক্তি ছিল, ইনফরমেশন ছিল, তথ্য ছিল এবং লেটেস্ট তথ্য ছিল। উগ্রবাদ নিয়ে যখন আমরা কাজ করলাম, আমাদের যখন বড় কয়েকটি ঘটনা ঘটলো, আমরা কিন্তু এই যে হলি আর্টিজানের ঘটনার আগে আমরা প্রচুর উগ্রবাদী ধরেছি, মিলিটেন্ট জঙ্গি ধরেছি। তাদেরকে যখন মিডিয়াতে উপস্থাপন করেছি তখন সবাই বিশ্বাস করেনি, সকল মিডিয়াও বিশ্বাস করেনি। কিন্তু হোলি আর্টিজানের ঘটনার পরে এটা একটি দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা, কিন্তু এই ঘটনা থেকে আমাদের যেটা লাভ হলো, মানে ল এনফোর্সার হিসাবে এবং অবশ্যই এই দেশের একজন নাগরিক হিসাবে, যে আমরা পরবর্তীতে তাদের বিরুদ্ধে যখন কাজ করলাম তখন পুরো জাতি আমাদের পাশে দাঁড়ালো। দেখলাম বটে যে এই ঢাকার এই ছেলে কিভাবে এই উগ্রবাদে জড়িয়ে পড়লো, যে উগ্রবাদটা প্রচারিত হচ্ছে মিডল ইস্ট থেকে, সে তো ঢাকায় কিভাবে সে কানেক্টেড হলো। তখন দেখলাম যে আমরা সোশ্যাল মিডিয়াতে সে কানেক্টেড হলো। সোশ্যাল মিডিয়া মতবাদগুলো আগেই ছিল, সেটা ঠিকই আছে, উগ্র মতবাদ সবসময় ছিল। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করি আমাদের অনেক বন্ধু ছিল যারা ধর্ম নিয়ে প্রশ্ন তুলত, যারা ঈশ্বরের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলত। এই মতবাদগুলা ছিল, বিশ্বাস ছিল, অবিশ্বাস ছিল। কিন্তু সোশ্যাল মিডিয়া আসার কারণে আমি আমার বিশ্বাস, আমি আমার অবিশ্বাস, আমি আমার মতবাদ তুলে ধরছি জাতির সামনে। এতে কিন্তু বিপত্তিটা শুরু হয়ে গেল। ঢাকায় যখন আমরা সিটিজেন ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেম করলাম এবং নানা ধরনের উঠান বৈঠকের মধ্য দিয়ে মানুষকে সচেতন করলাম, তখন কিন্তু অজ্ঞাত, অপরিচিত এবং পার্টিকুলার ক্যারেক্টারের যুবকরা কিন্তু তখন ঢাকায় বাসা ভাড়া আর পাচ্ছে না। তাইলে এই বাসা ভাড়াটা দিচ্ছে না কে? এই দেশের নাগরিক। তারা পুলিশের সাথে হাত মিলিয়েছে। কাজেই আবারও বলছি, এটাই শুধুই মাত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমস্যা নয়, এটা জাতির সমস্যা কিংবা বিশ্বের সমস্যা। আমি বিশ্ববাদ দিলাম, আমরা জাতির সমস্যা। তাহলে সকল জাতিকে যার যার অবস্থান থেকে ভূমিকাটা রাখতে হবে। যদি ইনফরমেশন দেওয়ার মতো ইনফরমেশন দিতে হবে, আমরা যারা স্কুল কলেজে মাদ্রাসায় পড়াচ্ছি তাদেরকে এই ব্যাপারে ধারণা থাকতে হবে, তাদেরকে সেইভাবে তাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে এবং পরিবারের কর্তা যারা আছেন তাদেরকে অবশ্যই জানতে হবে তা আমার সন্তান কোথায় যায়, কি করে, কি শিখছে। কাজে একটি সামগ্রিক হোলিস্টিক অ্যাপ্রোচ অবশ্যই লাগবে। শুধু সোশ্যাল মিডিয়া দিয়ে আমি মতবাদ রুখতে পারবো, হয়তো সোশ্যাল মিডিয়া যদি আজকে বন্ধ হয়ে যায়। আমরা কিন্তু প্রায় আলোচনা করি ফেসবুক বন্ধ করে দিই, কিন্তু অনেকেই বলেন যে না, ফেসবুক বন্ধ করে এটার সমাধান হবে না। কারণ ফেসবুক যেমন নেগেটিভ প্রচারণা আছে, ফেসবুক দিয়ে আমরা অনেক পজিটিভ কাজও করছি, তাহলে তো ওই কাজগুলো বন্ধ হয়ে যাবে। আমরা সবাই চাই যে উগ্রবাদ ধ্বংস হোক। আমরা সবাই চাই যে কোনো সহিংস উগ্রবাদকে আমরা না বলছি এবং না বলতেই থাকবো, এবং যতদিন আমরা না বলবো তো আমরা নিজেকে প্রস্তুত করব। এই অবস্থাটা আমরা ধরে যদি রাখতে পারি, এক সময় অবশ্যই সেই সময় আসবে যখন আমরা ঘোষণা দিয়ে বলতে পারবো যে বাংলাদেশ উগ্রবাদ মুক্ত, বাংলাদেশ সহিংস উগ্রবাদ মুক্ত। এবং এই দেশের মানুষ আবহমান কাল ধরে সকল জাতি ধর্ম নির্বিশেষে সম্প্রীতির মধ্য দিয়ে, শান্তির মধ্য দিয়ে, ঐক্যতানের মধ্য দিয়ে বাস করে আসছে, সেই আশাবাদ ব্যক্ত করে আর আমাকে আবারও এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। আমরা সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার ডিএমপির কৃষ্ণপদ রায়ের বক্তব্য শুনলাম। তো আমি ফলাফলের দিকে যাচ্ছি। আজকের এই ছায়া সংসদে সরকারি দল হিসাবে যারা প্রস্তাব উত্থাপন করেছিল, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, তারা উত্থাপিত প্রস্তাবে বলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বশীল ব্যবহার সহিংস উগ্রবাদ প্রতিরোধ করতে পারে। এই প্রস্তাবের বিপক্ষ হিসাবে সরকারি বাংলা কলেজের বিতার্কিকরা অংশগ্রহণ করেছে, তারা বলছে না, পারে না। সে কারণে আমরা একটা হ্যাঁ না ভোট নিয়ে নিব এবং তারপরে আমরা ফলাফল যাব। সম্মানিত বিচারক আমাদের রায় তুলে দিয়েছেন। যারা আজকের প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন। প্রস্তাবের পক্ষ দল হ্যাঁ বলুন। যারা প্রস্তাবের পক্ষে আছে তারা হ্যাঁ বলুন, আর যারা প্রস্তাবের বিপক্ষে আছে তারা না বলুন।
প্রস্তাবের বিপক্ষ দল না বলুন। যারা প্রস্তাবের বিপক্ষে আছে তারা না বলুন। হ্যাঁ এবং না ভোট পেয়েছি। সম্মানিত বিচারক মণ্ডলী তাদের দায়িত্বশীল ভূমিকা অবতীর্ণ থেকে আমাদেরকে ফলাফল তুলে দিয়েছে। তাদের যে রায়, সে রায় আমরা দেখতে পাচ্ছি। আজকের এই ছায়া সংসদে এই প্রস্তাবটি গৃহীত হয়েছে। যেহেতু এই ছায়া সংসদে এই প্রস্তাবটি গৃহীত হয়েছে, সে কারণে বলতে হচ্ছে আজকের এই ছায়া সংসদে হাজত যুক্ত হয়েছে, হাজত যুক্ত হয়েছে এবং হাজত যুক্ত হয়েছে। হাজত যুক্ত হওয়ার কারণে আমরা আমাদের আজকের এই প্রতিযোগিতার সরকারি দল তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসাকে বিজয়ী বলে ঘোষণা করছি। অভিনন্দন রইল তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার বিতার্কিকদেরকে। আরও বেশি অভিনন্দন রইল সরকারি বাংলা কলেজের 3 জন বিতার্কিককে।